গুড মর্নিং ফ্রেন্ডস, হ্যালো গাইস, সুপ্রভাত। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আবার সেই রিহানের খেলনাগুলো। আজকে স্পেশালিটি হচ্ছে এই যে দেখুন, অ্যাভেঞ্জার সোলজার্স। হাল্ক চেপে রয়েছে হাতির ওপরে, থানোস চেপে রয়েছে একটা লায়নের ওপরে, আর ক্যাপ্টেন অফ আমেরিকা চেপে রয়েছে একটা চিতার ওপরে। দুর্ধর্ষ একটা সিন, ফাটাফাটি। এটা রিহানের খুবই পছন্দ। এবং জানেন বন্ধুরা, এই যে থানোসের দেখুন ভালো করে লক্ষ্য করে, থানোসের হাতটা নেই। থানোসের সমস্ত যে শক্তি, সমস্ত পাওয়ারটা তো ওর হাতেই, সেটা কিন্তু আজকে নেই। তার কারণ হচ্ছে ওটা রিহান ছাড়িয়ে দিয়েছে। রিহান ছাড়িয়ে দিয়েছে এবং রিহান ছাড়িয়ে বলেছে, ওটা পাপা আমি আমার কাছে রেখে দিচ্ছি, তোমার যখন দরকার লাগবে তখন তুমি আবার ওটাকে লাগিয়ে দেবে। আচ্ছা, তারপরে আমরা দেখে নিই আজকে নতুনত্ব কী আছে। নতুনত্বের মধ্যে দেখতে পাচ্ছি এখানে একটা খুব সুন্দর ইয়েলো কালারের একটা কার রয়েছে। দেখা যাক এই কারটা কী কার। এই কারটা তো মনে হচ্ছে এটা একটা মারুতি অল্টো নাকি, মারুতি অল্টো না, মারুতি অল্টো নয়, এটা হচ্ছে ওয়াগনার। ইয়েস, এটা ওয়াগনার। এটার আবার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু খোলা যায়। এর যে এইদিকে ডোরগুলো, এই ডোরগুলো সমস্ত রকম খোলা যায়, এবং এটা সম্পূর্ণ ব্যাকপুশ একটা গাড়ি। ছোট্ট এইদিকে এইরকম করে ট্রেনে ছেড়ে দিলে প্রচণ্ড স্পিড, এই যে থানোসকে ফেলে দিল, ক্যাপ্টেন আমেরিকা ফেলে দিল, সবাইকে ফেলে দিচ্ছে, প্রচণ্ড স্পিড। আপনারা বুঝতেই পারছেন এর চাকার কি শব্দ। অত্যন্ত কিউট একটা টয়। এমনকি দেখুন ভেতরে স্টিয়ারিং এবং ড্রাইভার সিট, সামনের সিট পর্যন্ত দেখা যাচ্ছে, ভেতরের পিছনের সিটও দেখা যাচ্ছে। পেছনের সিটটা দেখাতে পারছি না, দুঃখিত। তার কারণ হচ্ছে এই পেছনের যে ডোরগুলো, এই ডোরগুলো কিন্তু খোলে না। যাই হোক, ইয়েলো কালারের একটা খুব সুন্দর গাড়ি রয়েছে। আর কি রয়েছে? আর রয়েছে এটা ট্যাক্সি, অভূতপূর্ব সুন্দর একটা ট্যাক্সি, একদম হুবহু অরিজিনালের মতো দেখতে একটা ট্যাক্সি। এটা কলকাতার সেই বিখ্যাত ইয়েলো ট্যাক্সি, বা মুম্বাইয়ের বিখ্যাত ইয়েলো ট্যাক্সি, বা মুম্বাই ট্যাক্সিটা ম্যাক্সিমামটা কালো থাকে, এটা অনেকটা মুম্বাই ট্যাক্সির মতোই দেখতে। ওপরে আবার লাগেজ ফিট করা আছে। এটাও ব্যাকপুশ। এরও প্রচণ্ড স্পিড। এরও দরজাগুলো খোলা যায়। এটা ড্রাইভারের দরজাটা খোলা গেল। বাহ, এটা তো দেখতে খুব সুন্দর লাগছে। দেখি আমরা একটু সামনে থেকে। হ্যাঁ, একদম হুবহু অরিজিনালের মতো দেখতে। আচ্ছা, তারপরে এই তুই সরে যা। তারপরে হচ্ছে একটা কিউট বুলডোজার বা জেসিবি। এখনকার ইউটিউবে বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে যেখানেই বলুন না কেন, একটা ট্রেন্ডিং একটা হ্যাশট্যাগ হচ্ছে এই বুলডোজার বা জেসিবি। লাখ লোক এই জেসিবি বা বুলডোজারের ভিডিও দেখে থাকেন, আপনারা তো নিজেও জানবেন। অত্যন্ত কিউট। এটা কিন্তু ব্যাকপুশ নয়, এটা হচ্ছে, এটাকে বলা হয় ফ্রিকশন টয়। এটা, হ্যাঁ, এটার দাম এই মোটামুটি ধরুন 150 থেকে 180 টাকা। যে আপনি অনলাইনে কিনুন বা অফলাইনে যে কোনো দোকানে কিনে থাকুন না কেন। দুর্দান্ত একটা জেসিবি। দেখে নিই একটু জেসিবিটাকে সামনে থেকে। বাহ, জেসিবিটা খুব সুন্দর লাগছে দেখতে। এর এগুলো সমস্ত চেঞ্জ করা যায়, এই পজিশানটাকেও চেঞ্জ করা যায়। এই যে এখান থেকে চেঞ্জ করে আমি এখান থেকে এইটার উপরে, এর এই পোর্শনটার উপরে কোনো জিনিসকে আমি ক্যারি করতে পারবো। দারুণ। বাহ, বেশ সুন্দর স্পিড আছে, এবং সবচেয়ে বড় হচ্ছে খুব সুন্দর একটা সাউন্ড পাওয়া যায়। আর এই যে এটা তো জানেন সেই বিখ্যাত মনস্টার কারটা তো খুবই সুন্দর দেখতে হয়, বাচ্চাদের খুবই পছন্দের একটা জিনিস। মনস্টার কারটা মনে হচ্ছে একটু খারাপ হয়ে গেছে, সেই কারণে এটা চলতে চাইছে না, কিন্তু এই লুকসটা দুর্দান্ত মনস্টার কার। আর কি রয়েছে? আর এই মোটর সাইকেল না, এটা স্কুটি, ছোট্ট কিউট একটা স্কুটি। আমি হাতের উপরে রাখছি, তাহলে বুঝতে পারবেন কতটুকু। এই যে ছোট্ট একটা স্কুটি। এটাও সেই ফ্রিকশন পায়। আর সব থেকে
সব থেকে পছন্দের, রিহানের সব থেকে পছন্দের টয় কোনটি বলুন তো? এই যে এইটি, এটা হচ্ছে একটা স্মাইলি টয়। দেখুন, আপনাদেরও পছন্দ হবেই হবে। এর বিশেষত্ব হচ্ছে এই যে জিভটাকে এরকম করবে আর চোখটাকে পিকপিক করবে। দুর্ধর্ষ একটা টয়। হাতের উপর রাখলে ছোট্ট মতো, একদম মনে হচ্ছে একটা হাতে একটা পাখির বাচ্চা বসে আছে। থ্যাংক ইউ, আজকের মতো টাটা, আসছি। এই অসংখ্য আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।